অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আমঘাটার লাইনের আবার বাড়িটার সামনে কিছুটা জায়গা রাস্তাটা একটু খারাপ ছিল। আমঘাটা স্টেশনে এখন ট্র্যাক আমি অমর্ত্য, তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আমরা লক্ষ্মী ছানা, তারপরে অভিক মণ্ডল এবং আরও অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আমঘাটার লাইনের আবার ভিডিও আপডেট দিতে। আজ আবারও বেরিয়ে গিয়েছি। আজকে আমার ভিডিও করে দিতে সাহায্য করছে ঋত্বিক। কেমন লাগছে আমঘাটার কাজ এতদিন পরে হচ্ছে দেখে? দারুণ দারুণ লাগছে। তো চলুন, আজকে আপনারা বলেছেন দিনের বেলা ভিডিও করতে, আজকে দিনের বেলা এসে গেছি আমঘাটা স্টেশন অবধি যাবো, কতদূর কি কাজ হয়েছে পুরোটা দেখাবো। বর্তমানে অবস্থান করছি যে জায়গাটিতে, এই জায়গাটি হচ্ছে বিপিসি কলেজ থেকে 4 গেটের দিকে যেতে। তো আপনারা সামনে একটা বাড়িতে দেখছেন সদ্য সিমেন্ট দিয়ে প্লাস্টার করেছে, তার কারণ হচ্ছে বাড়িটির সামনে কিছুটা জায়গা ভাঙা পড়েছে রেল লাইনের জন্য। এখন আমি আমার বন্ধু ঋত্বিকের সাথে মোটরসাইকেলে করে এগিয়ে যাচ্ছি 4 গেট মোড় ফ্লাইওভারের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রেল লাইনের উপরে জঙ্গল হয়ে রয়েছে, তবে এগুলো পরিষ্কার করে দেওয়া হবে। আপাতত এখন বর্তমানে কাজ হচ্ছে রোড স্টেশনের ওই পাশে, তাই ওই পাশেই যত রাজ্যের উচ্ছেদ করা বা গাছপালা যেগুলো আগাছা যেগুলো জন্মে গেছিলো রেল লাইনের উপরে, সেইগুলো পরিষ্কার করার কাজই বর্তমানে চলছে। আপাতত আপনারা এখনই দেখলেন ভিডিওতে বাঁ দিকের একটা বাড়ির সামনে একটু ভাঙা পড়েছে। এরকম অনেক বাড়ি এবং অনেক দোকানই আছে যেগুলো রেল লাইনের ওই পারে পড়ছে, মানে 4 গেট এবং বিপিসি কলেজের সংলগ্ন এলাকাতে, যেগুলো হচ্ছে আপনার রেল লাইনের খুব কাছে ছিল। তো সেইগুলো কিছু কিছু ভাঙা পড়ছে। এখন আপনাদের সঙ্গে গল্প করতে করতে বর্তমানে আমি পৌঁছে গিয়েছি ঠিক 4 গেট মোড় ফ্লাইওভারের নিচে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন 4 গেট মোড় ফ্লাইওভার, উপরের ফ্লাইওভারটা হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক এবং নিচের রাস্তাটা হচ্ছে সার্ভিস লেন। এই জায়গাটায় কাজ একটু পরে হবে। আপাতত দেখছেন আমি এবার রেল লাইনের উপরে মোটরসাইকেল নিয়ে উঠে গেলাম। এবার এখান দিয়েই যাব আমি হচ্ছে রোড স্টেশনের দিকে। তবে মার্জনা করবেন, একটু ঝাঁকুনি হয়েছে কারণ এই জায়গায় রাস্তাটা একটু খারাপ ছিল। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে রেল লাইনের ওপার থেকে এপারে চলে আসলাম, মানে ফ্লাইওভারের ওপার থেকে এই পারে। এবার এগিয়ে চলেছি আমঘাটা রেল স্টেশনের দিকে। আজকের ভিডিওটা আমি যতটা পেরেছি আনকাট রেখেছি। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোড স্টেশনের সংলগ্ন এলাকাগুলোতে এই যে বাঁদিকে রেল লাইনের উপরের ওই ঘরগুলো ভাঙা পড়েছে, তারপরে দেখছেন গাছগুলোকে কাটা রয়েছে। এছাড়া কিছু কিছু জায়গায় আগাছা আছে, এগুলো কেটে দেওয়া হবে খুব শীঘ্রই। তো দেখুন এই পাশটা এরকম আপাতত রয়েছে। আজকের ভিডিওটা আনকাট রয়েছে, একদম লাস্ট অবধি দেখবেন। আপনাদের রিকোয়েস্টে আজকে আমি বড় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো দেখতে দেখতেই আপনাদের সঙ্গে নিয়ে আমি পৌঁছে গিয়েছি বর্তমানে রোড স্টেশনের খুব কাছে। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক বাড়িঘর ছিল, সেগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে এবং এই যে রেল লাইনের এইখানটায় দেখছেন খোঁড়া খোঁড়া, কারণ একটা সময় ছিল যখন রেল লাইনটা পরিত্যক্ত ছিল, সেই সময় এর উপর দিয়ে রাস্তা বানিয়ে ফেলেছিল, সেই কারণে এখন খুঁড়েছে। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে আপনার আমঘাটার দিকে, আর এইবার আমি নিয়ে নিলাম হচ্ছে আমঘাটার রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় অনেক কিছু আগাছা বাগাছা পরিষ্কার করে রাখা রয়েছে। এবার আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছি আমি শিমুলতলার দিকে, এবং শিমুলতলাতে কতটা কি কাজ হয়েছে না হয়েছে পুরোটাই আপনাদেরকে দেখাবো। এখন দেখতে থাকুন এই ভিডিও আমার। এই দেখুন আবারও আপনারা দেখতে পাচ্ছেন সামনের এই বাড়ি না দোকান কিছু একটা ছিল, জায়গাটা ভাঙা পড়েছে। এরকম জায়গায় জায়গায় দোকান বা বাড়ি যেইগুলো একদম রেল লাইনের খুব কাছে ছিল সেইগুলো ভাঙা পড়েছে, কারণ ওইখান দিয়ে মানে ওই যে দেখছেন সামনে আরেকটা বাড়ি ভাঙা সামনে কিছুটা, কারণ ওই জায়গাটা দিয়ে মানুষের চলাচল করবার রাস্তা তৈরি করা হবে। এই লাইনে 3-4 জায়গায় লেভেল ক্রসিং হবে, ঠিক আছে? ম্যান্ড লেভেল ক্রসিং হবে। একটা হবে আমঘাটা রেল স্টেশনের কাছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। একটা হবে রোড স্টেশনে, একটা হবে বেলডাঙ্গা রেল গেটে, একটা হবে যত সম্ভব 4 গেটে। আর এছাড়া রোড স্টেশন এবং আমঘাটার মধ্যেও লেভেল ক্রসিং হবে হয়তো কয়েকটা জায়গাতে, সেইটা আগামী দিনে জানতে পারলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কারণ দেখুন, যেই জিনিসটা আমি নিজে জানি না সেই জিনিস আমি বলি না, এবং মন গড়া কোনো জিনিস বলি না। বর্তমানে যেই সমস্ত পুণ্যার্থীরা মায়াপুরে ঘুরতে আসেন কলকাতা থেকে, তারা বেশিরভাগই কেউ কৃষ্ণনগরে ট্রেনে করে আসেন এবং তারপর অটো ধরে এই রাস্তা ধরে এই মায়াপুরের উদ্দেশ্যে এগিয়ে যান, অথবা শিয়ালদা বা হাওড়া থেকে অনেকে আসেন আপনার নবদ্বীপ হয়ে। তো নবদ্বীপে তারা ট্রেন থেকে নেমে এবং তারপর নদী পার করে তারা মায়াপুরে চলে যান। তবে আগামী বছরে অর্থাৎ 2024 সালে তাদের আর এইভাবে মায়াপুরে যেতে হবে না, তারা সরাসরি
একদম আমঘাটা অবধি ট্রেনে করে চলে যেতে পারবেন, এবং তারপরে তাদেরকে টোটো অথবা অটো করে যেতে হবে হচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এতক্ষণে আগের জায়গাটার থেকে বেশ অনেক দূরে এগিয়ে এসেছি, এবং আপনারা দেখুন ওই সামনে গাছটার সামনে কিছুটা খোঁড়া রয়েছে, এবং এই দেখুন ওপারে রাস্তার মানে রেল লাইনের ওপারে কি সুন্দর ঢালাই করে একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে রেল লাইনের ওই পারের মানুষদের চলাফেরা করবার জন্য। এছাড়া জায়গায় জায়গায় দেখুন মাটি খোঁড়া রয়েছে, মানে রেল লাইনের ওই পারে ওখানে রাস্তা হয়েছে, বা অনেক বাড়িঘরও আপনারা দেখলেনই একটু আগে, মানে সামনের অংশটা ভাঙা পড়েছে। ঠিক আছে। লাইনে বৈদ্যুতিকরণের কাজও প্রায় 90% শেষ হয়ে রয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ওএইচই মাস্ট রয়েছে। এবার আপনাদের বলে রাখি, যারা জানেন তারা ভালো, যারা জানেন না তাদের বলে রাখি যে ওএইচই মাস্ট হচ্ছে সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে পোলগুলো, অর্থাৎ যেগুলোতে ক্যান্টিলিভার লাগানো থাকে, আর এই ক্যান্টিলিভারের সাথে ক্যাটিনারি ওয়্যার এবং কন্ট্যাক্ট ওয়্যার লাগানো থাকে, এবং ওই কন্ট্যাক্ট ওয়্যারের সাথে ট্রেনের পেন্টোগ্রাফ টাচ হয়। ঠিক আছে, তবেই ট্রেন পাওয়ার পায় এবং চলতে পারে। তো দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় ওএইচই মাস্ট সেই আজ থেকে 10-12 বছর আগেই কিন্তু নির্মাণ করা হয়ে গেছিলো, কিন্তু তারপরে যেহেতু কাজ বন্ধ হয়ে গেছিলো সেই কারণে আর ক্যান্টিলিভারও লাগানো হয়নি। তবে এইবার ক্যান্টিলিভার লাগিয়ে দেওয়া হবে। তবে আমি খুব মানে উৎসাহে আছি এবং খুব আনন্দে আছি যে কবে এই লাইন দিয়ে আবার মালগাড়ি চলবে ট্রায়ালের জন্য, বা কবে ট্রায়াল হবে। ঠিক আছে। এখন আমি পৌঁছে গিয়েছি শ্যামপুর বাজারের খুব কাছে, এবং এই জায়গায় দেখুন রেল লাইনটা কতটা পরিষ্কার। মানে এইখানে আগে একটা সময় ছিল যখন রেল লাইনের উপরে প্রচণ্ড পরিমাণে আগাছা হয়ে গেছিলো, তো বর্তমানে আগাছা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর থেকে থেকে শুধু আমার ছেলেবেলার দিনগুলো মনে পড়ে, যখন এইখান দিয়ে ন্যারো গেজে ট্রেন চলতো। সেই ট্রেনের স্পিড কিন্তু সাইকেলের মতনই ছিল, কিন্তু এই ট্রেনে চড়বার একটা অন্য রকমের মজা ছিল। তো আগে আমি এবং আমার বাবা মা সকলে মিলে মায়াপুরে ঘুরতে যেতাম শীতকাল আসলে সেই ট্রেনে চড়ে। তো আবারও সেই দিন আসতে চলেছে। হ্যাঁ, এখন হয়তো নবদ্বীপ ঘাট অবধি ট্রেন যাবে না, কিন্তু তাতে কি হয়েছে, আমঘাটা অবধি তো যাবে, এবং তারপর সেখান থেকে অটো অথবা টোটোতে করে আমি মায়াপুর যেতে পারবো, আপনারাও যেতে পারবেন। তো বন্ধুগণ, বর্তমানে পৌঁছে গিয়েছি আমি শ্যামপুর বাজারের খুব সামনে, এবং আপনারা এই জায়গাটা হয়তো লক্ষ্য করছেন যে এই জায়গাটা আগের মতন আর নেই, কারণ এই জায়গায় কিছু দোকানপাট ভাঙা পড়েছে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে, এই দেখুন সামনে আবার অনেক দোকানপাট ওই পাশে যেগুলো রয়েছে রেল লাইনের ভাঙা টাঙা পড়েছে। হ্যাঁ, কারণ ট্রেন লাইন চালু হবে। এ দেখছেন আবার একটা সামনে দোকানের শাটার কিছুটা ভাঙা। তো এই আর কি রয়েছে। এখন আমরা আমঘাটা স্টেশনের খুব কাছে পৌঁছে গিয়েছি, এখান থেকে আর সামান্য কিছুটা পথ আমঘাটা স্টেশন।
দেখতেই পাচ্ছেন বর্তমানে আমি পৌঁছে গিয়েছি আমঘাটা রেল স্টেশনের একদম সামনে, এবং যেখান দিয়ে স্করপিওটা আসছে ওইখানে একটা লেভেল ক্রসিং নির্মাণ করা হবে। ঠিক আছে, আমি আমঘাটা স্টেশনে একটু পরে যাচ্ছি। আপাতত আপনাদেরকে আগে আমি সেই আজ থেকে 10-12 বছর আগে যেইখান অবধি রেল লাইন পেতে ডেড এন্ড বানানো হয়েছিল, আমি আপাতত সেই জায়গায় যাচ্ছি। তারপরে আমি আপনাদেরকে আমঘাটা স্টেশনে এখানটা একটু ঘুরে দেখাবো। আচ্ছা, তাহলে চলুন এবার আমার সাথে আপনারা ডেড এন্ডটা দেখে আসবেন। আচ্ছা, এবার একটা কথা বলি, আপনারা যারা এই পথে নিত্যদিনে চলাচলকারী, তো তারা এর আগে লক্ষ্য করেছিলেনই যে এইখানে বেশ আগাছা এবং জঙ্গল হয়েছিল, মানে এই রেল লাইনের উপরে এবং রেল স্টেশনের উপরে। তো দেখতেই পাচ্ছেন এখন এটা পরিষ্কার করেছে কেটে। ঠিক এখন আমি আমঘাটা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে আমঘাটা পাশে একটা বোর্ড দেখছেন, ওটা ইএমইউ স্টপ লেখা ছিল। আর দেখুন আমঘাটা স্টেশনে এখন ট্র্যাক্টর চলছে এখন, আর এগুলো সব কাজ করছে এখানে স্টেশনের। যাই হোক, স্টেশনে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক্টরটা দাঁড়িয়ে আছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এই যে ঝুপড়ি মতো রয়েছে, এখানে হচ্ছে শ্রমিক ভাইরা এখন থাকছে। এদিকে সোজা যে রাস্তাটা যাচ্ছে কৃষ্ণনগর, আর এই পাশে সোজা গেলে হচ্ছে আপনার নবদ্বীপ ঘাট। এর ভিডিও এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা আমঘাটা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে হচ্ছে ঋত্বিক আমার সম্পূর্ণ ভিডিওটা করে দিয়েছে। আমি তো আজকে দেখলেন মোটর সাইকেল চালাচ্ছিলাম। তো ঋত্বিক, কেমন লাগছে আমঘাটায় এই যে ট্রেন চালু হবে এত বছর পর? মানে খুব ভালো লাগছে, একটা লাইন হচ্ছে, আবার দেখতে পারবো ট্রেন ফেন চলছে। আর জায়গাটা আপনারা দেখতেই পেয়েছেন যে কতটা সুন্দর। সুন্দর, বর্ষাকালে আরোই ভালো লাগবে। ট্রেন চালু হলে সেই দার্জিলিং এর মতো ফিলিং আসবে, কেন কি একদম রাস্তার পাশ দিয়ে রেল লাইন, এই যেরকম দার্জিলিং এ আছে সেরকম। আপাতত আমঘাটা অব্দি চালু হবে। আজকে আপনাদের ডেড এন্ড অব্দি দেখালাম, ঠিক আছে। বাস পেছন যেটা বাস যাচ্ছে, তো যাই হোক। তো এখন যেমনি মোটর সাইকেলে আসি, আগামী দিনে ট্রেনে করে আসতে পারবো, ঠিক আছে। তো আর 2024 সালে অনেকগুলো ভালো জিনিস হতে চলেছে, যেরকম হচ্ছে আমাদের এই লাইনটা চালু হবে আমঘাটা অবধি, তারপরে আজিমগঞ্জ, নসিপুর, মুর্শিদাবাদ লাইনটা চালু হবে, ঠিক আছে।